ও ভাই সাহ, আমার কাছে চলে এসেছে একটা নতুন ফোন, আর এই ফোনটা আমি এখন আনবক্সিং করতে চলেছি। তো আপনারা দেখতে থাকুন। চলো দেখা যাক এই বক্সে কি ফোন আছে। দেখা যাক, খুল রে ভাই, খুল খুল খুল। আর এখানে লেখা আছে ভিভো T2 প্রো ভার্সন। আপনি কি প্রো? তাহলে এই ফোনটি আপনার জন্য হতে চলেছে। তো দেখা যাক বক্সের মধ্যে ফোন আদৌ কি আছে। আস্তে আস্তে আস্তে, ও বাবা, সত্যি সত্যি ফোন আছে তো। ও এই দেখো ফোনটা আমরা একটু পরে দেখছি। ফোনটি দেখার আগে আমরা দেখে নিই যে বক্সের মধ্যে কি কি আছে। একটি কেস আছে, তারপরে কিছু ডকুমেন্টস আছে, আর ইউজার ম্যানুয়াল। আমরা এটা পড়বো না। একটু পড়ে শোনান। না না, পড়বো না। একটু জানার জন্য তো পড়বেন একটু। ঠিক আছে, ক্যামেরাম্যান যেহেতু বলছে তাহলে তো পড়তেই হয়। তাহলে একটু পড়া যাক, দেখি কি কি লেখা আছে। শিখে নিয়েছি, আর কি দরকার আছে? দরকার নেই, থাক। আর বক্সের মধ্যে আছে টাইপ A টু টাইপ C কেবল, আর এখানে 66 ওয়াটের কিন্তু ফাস্ট চার্জার। ঘন্টারও কম সময়ের মধ্যে এই ফোনটিকে চার্জ করতে পারবে। আর একটা আছে সিম ইজেক্টর টুল, যেটা আমাদের কোনো কাজে লাগবে না, আমরা একটা অন্য কাজে লাগাবো। এইগুলোকে সরিয়ে এখন আমরা মোবাইলের মধ্যে চলে আসব। তো এগুলি আমি সাইড করছি এক এক করে, এইগুলিকে সাইড। এখন আর চলে আসবো আমরা ফোনের মধ্যে। ও ভাই সাহ, দেখা যাক। ও আসো আসো আসো, ক্যামেরাম্যান ভালো করে দেখাও। ও হো, ডিজাইনটা একবার দেখুন ভাই সাহ। আপনি যতক্ষণ না এই ফোনটি হাতে নিচ্ছেন, আপনি বুঝতে পারবেন না যে এই ফোনটি কত হালকা ফোন। যখন আপনি এই ফোনটি হাতে নেবেন আর তখন আমার কথা ভাববেন, তো একটা কথাই বলার ইচ্ছে করবে, ও ভাই সাহ। ফোনটির পিছনে আছে সিম ট্রে, মাইক্রোফোন, চার্জিং পোর্ট আর স্পিকার গ্রিলস। আর এই ফোনটিতে সিঙ্গেল স্পিকার আছে। এখন আমি স্পিকারটি টেস্ট করব। স্পিকার যথেষ্ট লাউড আছে। আর এখানে কিন্তু সিঙ্গেল স্পিকারই পাবেন, ডুয়েল স্পিকার কিন্তু আপনারা পাবেন না। এই ফোনটিতে আছে ফ্যান্টাস ওএস 13, বেস করে অ্যান্ড্রয়েড 13, একদম লেটেস্ট ভার্সন। It's not a game, it's a rich thing. এই ফোনটি দিয়ে এখন অন্ধকারে কেমন ভিডিওগ্রাফি হয় অবশ্যই আমরা এখন চেক করব। এখন আমি অন্ধকারে ভিডিও করছি, এখন অরা লাইট দিয়ে কেমন ভিডিওগ্রাফি হয় সেটা আমি এখনই টেস্ট করব। ক্যামেরাম্যানকে বলবো যে অরা লাইটটা জ্বালান। ও ভাই সাহ, আপনারা দেখতে পাচ্ছেন কেমন ভিডিও আসছে।
ফোনটির ডিসপ্লে সাইজ 6.78 ইঞ্চি 3D কার্ভ অ্যামোলেড ডিসপ্লে, 1300 নিটসে ব্রাইট 120 হার্টজের রিফ্রেশ রেট আছে এই ফোনটিতে। ফোনটি দেখতে যতই সুন্দর হোক না কেন, পারফরমেন্স যদি না ভালো হয় তাহলে সেই ফোনটি নিয়ে বেকার। এই ফোনটিতে প্রসেসর আছে মিডিয়াটেক ডায়মেনসিটি 7200, 4 ন্যানোমিটারের প্রসেসর, খুব পাওয়ারফুল প্রসেসর। দেখুন তো ডিজাইনটি একটু চেনা চেনা আর মনে হচ্ছে না? হ্যাঁ, একটা 30,000 টাকা দামের ফোন আছে, ভিভো কোম্পানির একটা 30,000 টাকা দামে এরকমই একটা সিমিলার ফোন আছে। বলুন তো সেই মডেলটার নাম কি? আমি তো আগেই একটা ভিডিওতে আলোচনা করেছিলাম ভিভো T2 Pro আর iQOO Z7 Pro একই ফোন, শুধু ব্র্যান্ডেডটা আলাদা। এটা শুধু ভিভোর ফোন আর ওটা ছিল iQOOর ফোন, সেম একই। ফোনটিতে আছে ওয়াইফাই 6, ব্লুটুথ আছে 5.3, দুটি সিম কার্ড লাগাতে পারবেন। আর যদি আপনার মেমোরি কার্ড থাকে তাহলে একটি সিম একটি মেমোরি কার্ড লাগাতে পারবেন। এটা তো আলাদা করে বলা দরকার নাই যে এই ফোনটি 4G না 5G, অবভিয়াসলি 5G ফোন। 10টি 5G ব্র্যান্ডের সাপোর্ট আছে এই ফোনটিতে। আপনাদের এখন সন্দেহ হতে পারে যে এই ফোনটিতে 5G চলবে কি না। চলবে, কেন চলবে না ভাই? LPDDR4X র্যাম আর UFS 2.2 আছে এই ফোনটিতে। আর এই ফোনের বেস্ট ভেরিয়েন্ট শুরু হচ্ছে 8GB র্যাম আর রোম আছে 128GB। এখন আসবো এই ফোনের ক্যামেরায়। মেন ক্যামেরা আছে 64 মেগাপিক্সেল +2, আলট্রা ওয়াইড লেন্স কিন্তু নেই। আর সামনে আছে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এখন আমরা এই ফোনটি দিয়ে ক্যামেরা টেস্ট করব, ভিডিওগ্রাফি করব, কেমন আসে আপনারা নিজের চোখে দেখুন। এই ফোনটি তাদের জন্য যারা ক্যামেরার জন্য ফোন খুঁজছেন অথবা গেমিংয়ের জন্য। এখানে গেমিংয়ে প্রত্যেকটি মোড কিন্তু দিয়ে দিয়েছে। গেমিংয়ের জন্য কিন্তু ভালো হবে, ক্যামেরার জন্য ভালো হবে। অনেক মোবাইল আছে না যে ক্যামেরার জন্য ভালো হয় কিন্তু গেমিংয়ের জন্য ভালো হয় না, কিন্তু এটাতে দুটো কাজই আপনারা করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। আর আপনার যদি কোনো কথা থাকে, আপনার কোনো মন্তব্য থাকে, তাহলে অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।